আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ভিডিও। তো অনেকদিন পরে আজকে ভিডিওর জন্য বের হলাম। তো বাইকের কিছু সমস্যার জন্য কাজ করাইতে যাব। আর সমস্যাটা হচ্ছে, যাদের 4B গাড়ি আছে একবার না একবার হবেই এক সময়। তো এই যে সমস্যা হলো সাইলেন্সার পাইপ থেকে কেমন একটা ব্যাড নয়েজ আসে। তো এটা মূলত ডাবল ডাবল পাইপের সাইলেন্সার পাইপ হওয়ার কারণে ওই ভিতরের পাইপটা যখন জ্বালায় ছুটা যায় বা কোনোভাবে আর পায়ে ছুটা যায়, তখন এই সমস্যাটা হয়। তো আজকে দেখি লেদে যায় এটা কাজ করাইতে পারে কিনা। তো মোটামুটি একটা নতুন সাইলেন্সার কিনতে গেলে অনেক টাকা খরচ হয়। আর যেহেতু এত টাকা খরচ করে একটা সাইলেন্সার কিনা পসিবল না, পসিবল কি যৌক্তিকও না। তো একেবারে চিপ অল্প কিছু টাকার মধ্যে এই প্রবলেমটা সলভ করা যায়, এরকম অনেক ভিডিও ইউটিউবে দেখছে। যাদের 4B গাড়ি আছে ম্যাক্সিমাম একটা সময় না একটা সময় দেয় এই প্রবলেম ফেস করতে হয়। তো আমি অনেক দিন ধরে এই প্রবলেমটা ফেস করতেছি। তো অনেক বিরক্তকর একটা বিষয়, যখন আপনি গাড়ি চালাবেন বা টানবেন ওই ঝনঝন ঝনঝন একটা লোহার একটা আওয়াজ আসতে থাকে। এই জিনিসটা খুব প্যারা দেয়। তো এখন যাব কোনাবাড়ি লেদে। তো ওইখানে যায় দেখি কয় টাকা চাই, কেমনি কি। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। আশা করি যাদের 4B বাইক বা অন্য কোনো বাইকের এই সমস্যাটা আছে, একটা সলভ হবে সমস্যাটা ইনশাল্লাহ। বিয়েটা করতেছি বছর সামনে, সমস্যা নেই আমারও। হ্যাঁ ভাই, গাড়ির কাজ করানো শেষ।
তো এখানে প্রচুর যানজট প্লাস প্রচুর পরিমাণে ক্রাউড, এর জন্য এখানে তো ঠিকঠাক মতো সাউন্ড কতটুক কি হইলো বা অ্যাকুরেট হইলো নাকি বোঝা সম্ভব না। এজন্য আমাদের এখানে নিরিবিলি একটা পরিবেশ। এখানে আইসা তারপরে দেখতেছে যে সাউন্ড কি অবস্থা, তো অনেকটা ওইখানে দেখছি মোটামুটি ভালোই। তো এখন আবার শিওর হওয়ার জন্য এখানে দেখতেছি, তো দেখা যাক কি হয়। তো আগে যেরকম ওই জনজন জনজন একটা আওয়াজ থাকতো সাইলেন্সারের ভিতর থেকে, ওরকম আওয়াজ আর এখন নাই। তো যারা 4B বাইক চালায় একটা না একটা সময় এরকম আওয়াজ আসবে সাইলেন্সার পাইপ থেকে, যেহেতু এটা ডাবল ব্যারেলের সাইলেন্সার পাইপ। আর নতুন একটা সাইলেন্সার পাইপের দাম অনেক, মোটামুটি 14 থেকে 15,000 টাকা। এত টাকা দিয়ে একটা সাইলেন্সার পাইপ লাগানোর কোনো যৌক্তিকতা নাই। আর এইটাই একেবারে যে কোনো ওয়ার্কশপে যাইয়া 4-5টা সাইলেন্সারের ভিতরে একটু ফুটা কইরা রিপিট বা জ্বালাই কইরা দিলেই জিনিসটা একেবারে অ্যাকুরেট সাউন্ড পাইবেন। নতুন সাইলেন্সার পাইপের যে সাউন্ড, এটা হয়ে একই সাউন্ড, সর্বোচ্চ গেলে 300-400 টাকা নিব। তো আমার মতে এই জিনিসটাই বেস্ট। এই ছোট্ট একটা জিনিসের লাগে একটা সাইলেন্সার পাইপ পাল্টানোর কোনো যৌক্তিকতা আমি দেখতেছি না। তো এখন সাউন্ড আগের সাউন্ড তো দেখানো হয়েছে, এখন কাজ করার পর এখন সাউন্ডটা দেখেন কি অবস্থা। হালকা নয়েজ পাইতেছে যে এই টিনের গোল্ডেন কালার টিনের শীটটার জন্য। এটা ঠিকঠাক মতো লাগানো নাই, এই যে হালকা নয়েজ পাওয়া যাইতেছে এই লাল গোল্ডেন কালার শীটের জন্য। তো এটা দে তো পিক আপটা দে, এইটা ধইরা তারপরে দেখে আবার আপনাদেরকে। সাউন্ড একেবারে অ্যাকুরেট আছে কোম্পানির মতো।